হ্যালো, ওয়েলকাম টু মাই চ্যানেল। দিস ইজ মি আদ্রিজা অ্যান্ড ওয়েলকাম টু আ নিউ ট্রাভেল ব্লগ। আজকে নতুন ট্রাভেল ব্লগ। আর আজকে আমরা যাচ্ছি বিনসরে। আমরা যাচ্ছি মুক্তেশ্বর থেকে বিনসর। তো তোমরা যেখান থেকে নৈনিতাল থেকেও যেতে পারো। আমরা মুক্তেশ্বর থেকে যাচ্ছি, আর মুক্তেশ্বর থেকে অলমোস্ট 4 ঘন্টাই দূর। বিনসর প্রায় 8,000 ফিট উপরে, অনেকটাই হাইট। আর তার চেয়েও বড় কথা হচ্ছে খুব একটা লেট যাওয়া ভালো নয়। আমরা যদি অনেকটা লেট করেছি, তো অনেকেই বললো যে জায়গাটা খুব একটা সেফ নয়, এত লেট করে যাওয়াটাও সেফ নয়। সকাল সকাল যাওয়া উচিত ছিল বিনসরের জন্য। বিনসর ইজ ভেরি ফেমাস ফর ইটস ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। বিশাল সুন্দর জায়গা, কিন্তু ডেন্স ফরেস্ট, প্রচুর ডেন্স ফরেস্ট। তো চলো জার্নি স্টার্ট করা যাক, বেশি কথা না বলে। পার্সোনালি ফরেস্ট খুব ভালো লাগে, মানে বেশ অ্যাডভেঞ্চার লাগে। তোর কেমন লাগে প্রণয়? फॉरेस्ट मुझे भी अच्छा लगता है बहुत ज्यादा तुमको? हाँ बट এটা যেটা শুনছি যে বিনসর আলিবাগ भी ওরম আছে জায়গা। হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো, সেটাই তুমি আমরা আলিবাগ শুনতে যাবে কি পাচ্ছি। মার যাবে দুটোলে একটা But বলো দেখা যাক কিরকম হয়। আমি এসেছিলাম অনেক আগে, দিদি আমরা এসেছিলাম তাও 15 বছর আগে, হয়তো 15-16 বছর আগে। অনেক বছর আগে এসেছি। তা এখন তো অনেক চেঞ্জেস হয়েছে, দেখা যাক কিরকম। আমার অ্যাকচুয়ালি মনে নেই, আগে যখন এসেছিলাম তখন অনেক ছোট ছিলাম, তো মনে নেই আমার বিনসর কিরকম। এইবার গেলে আরো বেটার আমিও বুঝতে পারবো, তোমাদেরও দেখাতে পারবো। বিনসর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি, এখানে আমাদের ঢোকার আগে, এটা হচ্ছে এন্ট্রি গেট, ঢোকার আগে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। লেফট সাইডে রেজিস্ট্রেশন হচ্ছে, ওই যে অফিস আছে ওদিকে রেজিস্ট্রেশনের। একটা গাড়ি আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, রেজিস্ট্রেশন করছে। রেজিস্টার করার পরই আমরা মানে ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির ভিতর ঢুকতে পারবো। তো এখানেরও কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, কারণ যেহেতু এটা খুব ডেন্স ফরেস্ট। তো দেখা যাক, খুব ভালো একটা এক্সাইটিং জার্নি বিনসর আমাদের কাছে। বিনসর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি ভাই আলাদাই লাগে আমার, ফরেস্ট মেরে বহুত আচ্ছা লাগता है। আমারও ভালো লাগে, কারণ খুব এক্সাইটিং লাগে। আমার মায়ের ভয় লাগে ফরেস্ট। ফরেস্ট খুব ভালো লাগে আমার। फॉरेस्ट में भाई मामा अपना पूरा সাইভি আমরা মা তুমি দুজনে এখান থেকে হেঁটে যাবে, এখান থেকে হেঁটে হেঁটে যাবে। ওয়ার্সের কথা, ওয়ার্সে चलो मैं किसी दाओ मगे तो किसी दाओ चलो मां तुम एक किसी दो एक किसी दो আমি ফাইট করব তোমার एक दो तो किसी दो আদর করছো তো বাবু। রেজিস্ট্রেশনের জায়গাতে একজনের গেস্ট যারা আসছে তাদের একজনের আইডি নিল, আর সাথে 2100 টাকা নিল। 2100 টাকাটা আমার মনে হয় পার হেড অনুযায়ী নিয়েছে, কারণ আমাদের টোটাল 8 জন আছি। আর काउंट করে 10 জন। হ্যাঁ, ড্রাইভার কাউন্ট করে 10 জন আর একটা বাচ্চা ছোট। তো টোটাল 2100 টাকা আমাদের নিল এন্ট্রিতে, আর আইডি কার্ড নিল। তো দেখা যাক কখন আমরা ঢুকি ভিতরে। বেবি 60 बजे टमाटर बड़े मजेदार टमाटर बड़े मजेदार टमाटर बड़े मजेदार এক্সাইটেড? তোমরা কি এক্সাইটেড ফর দ্য ওয়াইল্ড লাইফ অ্যাডভেঞ্চার? ভীষণ। আর আঙ্কেল এক্সাইটেড? নট এট অল। আমার আর দিদি সব বাবা তুমি কি এক্সাইটেড? হ্যাঁ কি না শুনতে পাচ্ছি না, এদিকে ফিরে বলুন। বলছি সেটা হচ্ছে 2100 টাকা কি হেড করে নিল? ওরা হেডবে জানি না, দুটো গাড়ি মিলিয়ে 2100 টাকা নিয়েছে। আচ্ছা, আর আইডি কার্ড নিয়েছে একজনের? আঙ্কেলের দিয়েছে না, প্রণয় কথা বলতে পারবে না। চলো ঠিক আছে, আমরাও গাড়িতে বসি। হ্যাঁ, এই হচ্ছে গেট। এখানে ইনকোয়ারি করছে, চেক করছে, কারণ এটা বন বিভাগ থেকেই আর কি সব চেকিং আর ইনকোয়ারি করছে। চলো বেরোনো যাক।
কটা বাজে? অলমোস্ট 3টে, 3:30 বাজে মনে হয়। প্রণয়, তোর আইডিটা দেওয়া হয়েছে। अच्छा मैं यहाँ पे कुछ बोलना चाहता हूँ। হ্যাঁ, বলিয়ে। मैं बोल रहा हूँ यहाँ पे हम ऊपर चढ़ रहे, तो यहाँ पे हमको मतलब ज़्यादा थोड़ा ठंडी जोर। रहेगी रात में ज़्यादा ठंडी रहेगी, तो कुछ ड्रिंक विंक लगेगा थोड़ा, क्योंकि हम आए साथ में प्रणय भी आए, तो यहाँ पे कहीं पे कुछ नहीं, वापस नीचे उतरना पड़ेगा। तो हमको यहाँ से फॉरेस्ट वाले के पास से ब्लैक डॉग मिल गए, हम ब्लैक डॉग परचेस कर रहे हैं। फॉरेस्ट वालों के पास नहीं है। এই ফরেস্টের চেকপোস্ট স্টার্ট হলো আর এখান থেকে 10 কিলোমিটার ভিতরে আমাদের রিসর্ট। ওয়েলকাম টু বিনসার। ওহো, আস্তে আস্তে জঙ্গলটা যে ঘন হচ্ছে বোঝা যাচ্ছে না। আমাকে তো বহুত আচ্ছা লাগ রা বাংলায় বল। আমাকে তো অনেক ভালো লাগছে। কপাল খুলে যাবে যদি আমরা একটা চিতা দেখতে পাই। একটা চিতা না টাইগার, বন্ধ করে দাও। একে দেখে আমাকে মাড আইল্যান্ড অ্যান্ড বোরিওলি ন্যাশনাল পার্কে মনে আসছে, কিন্তু এটা হেভি লাগছে অনেক, ঠিক করে বাংলা বলতে পারছি না। এই রাস্তাটা একদম কাঁচা রাস্তা, পাকা নয়, দেখতে পারবে। আর শুধু কাঁচা নয়, রাস্তাটা খারাপও প্রচন্ড। ভিডিও করব কি, বিশাল খারাপ রাস্তাটা মানে কিরম রাস্তা তুই বল। ভাই জঙ্গলের রাস্তা যেরকম হওয়া উচিত সেরকম। হ্যাঁ সত্যি বিশাল খারাপ রাস্তাটা, ছোট রাস্তা, একটু কিছুটা স্ট্রেচ একটু কাঁচা রাস্তা ছিল, এখন দেখছি আবার পাকা রাস্তা। তো এভাবেই আমরা এগোচ্ছি। ভাঙা মানে হ্যাঁ ভাঙা, ভালো নয়, ভাঙা রাস্তা। এই রাস্তায় কে সারাতে আসবে? যদিও বন বিভাগের এর মধ্যে পড়ে, তাও কাজ করাও রিস্ক না এখানে। সেটাই অ্যাকচুয়ালি আমাদের যেখানে আমরা রুম নিয়েছি সেটা একদম জঙ্গলের মানে ইন্টেরিয়ারে, হ্যাঁ কোরে, একদম মানে কোর জঙ্গলের একদম 8 থেকে 10 কিলোমিটার ভিতরে। এরই কেএমভিএন এরই প্রপার্টি আমরা নিয়েছি। মুক্তেশ্বরেও কেএমভিএন এ ছিলাম, ওখান থেকেই আমরা খোঁজ পেলাম। তো বিনসারেও আমরা কেএমভিএনটাই অপ্ট করলাম। আর আমার মনে হয় এটাই সেফ আরও, তাই না? ফরেস্টের মধ্যে থাকতে ওখানে গেলে যত মানে গভর্নমেন্ট এমপ্লয়িজ, মিনিস্টার্স এরা এসে থাকে, তো তার জন্য জিনিসটা মানে আর কি এক্স্যাক্টলি। সেফ। জাস্ট অ্যান অ্যাডভাইস, এখানে ট্রাভেল করলে ডেফিনেটলি ডে লাইটে ট্রাভেল করো, অন্ধকারে ট্রাভেল করো না, আর অ্যাভয়েড মনসুন। রাস্তা এখানে এত খারাপ যে আমাদের আগের গাড়িটা লিটারেলি মানে গাড়ি থেকে নামতে হয়েছে, নাহলে উঠছিল না। আমাদের গাড়িটা তো কোনো রকমে উঠে গেছে। তো রাস্তা প্রচন্ড খারাপ এখানে। इतने बड़े बड़े टहनियाँ क्यों है इसके पेड़ के? हेलो, ये देखो, शायद बैठते होंगे ना। वॉइस नोट पड़ती है। হ্যাঁ লেপার্ড তো ওঠে না। গড, টয়লেট। ও গড, রাস্তাটা খুবই খারাপ। এখানে মন্দির আছে। ও হাতটা খোল। এটা দেখো দেখো দেখো, वहाँ से जब मार दो देखी। ছোট্ট একটা মন্দির পাহাড়ের মধ্যে, এই জঙ্গলের মধ্যে। ফাইনালি এই অ্যাডভেঞ্চার রাইডটা করার পর আমরা পৌঁছে গেছি কেএমভিএন বিনসার, ওদের গভর্নমেন্টের যে গেস্ট হাউস। এই হচ্ছে এন্ট্রেন্স। কেএমভিএন বিনসার, এই হচ্ছে রিসর্ট। এই তোদের কিরকম জিরো নেটওয়ার্ক? আমার ফুল নেটওয়ার্ক। জিওর জিরো নেটওয়ার্ক, আমার দুটোই এয়ারটেল। আমার একটা এয়ারটেল। পুরো একদম ফরেস্টের ভিতর আর অনেকটা উপরে, ডেন্স ফরেস্টের ভিতরে এই রিসর্ট। আমার তো খুব ভাল লাগছে, কারণ আমার এরকম এক্সাইটিং মানে স্টে বা অ্যাডভেঞ্চার খুব ভাল লাগে পার্সোনালি। বাট থাকতে পারি না, কারণ আমার মায়ের খুব ভয় লাগে বলে। বাট ফাইনালি আমরা এখানে এসেছি। চলো ভিতরে গিয়ে দেখাই। এটা রিসেপশন। এখানে খুব সুন্দর হরিণা, আর একটা এই কাজটা খুব সুন্দর আলপনা দিয়ে করা। এই হচ্ছে হোটেলের ভিউ। এইখানে যেরকম বার্কিং বিয়ারের ফটো দেওয়া আছে, অনেক টাইপের মাইগ্রেটরি বার্ডস, উডপেকার, আর সাথে সুন্দর হিমালয়ার
ভিউ উত্তরাঞ্চল হিমালয়। এটা হচ্ছে ডাবল বেড, মিরর, বাথরুম, বাট কোনো আলো নেই এখানে, ইলেকট্রিসিটির অভাব, পুরো উডেন, দারুণ কিন্তু রুমটা। এখানে বসে এদিক থেকে পুরো ফরেস্টের ভিউ পাবে। এটা একটু নিচের দিকে আছে রুমগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। ও আচ্ছা, 4 বেডের দুটো বেড দিয়েছে, ওয়াশরুম, আর এখান থেকেও ওরকম বাইরের ভিউ, কিন্তু অন্ধকার, কখন কারেন্ট চালাবে? হচ্ছে KMVN বিনসার রিসর্টের ফুল ভিউ। এখন অলমোস্ট সানসেট হতে যায়, আর পুরো ফরেস্টের মধ্যেই রিসর্টটা। যেটা সবচেয়ে ভালো হচ্ছে এখানে একটা সুন্দর জায়গাও আছে, যেখান থেকে ওয়াও, বিউটিফুল একটা জায়গা, যেখান থেকে তোমরা অ্যানিমাল স্পট করতে চাইলে করতে পারো। তাছাড়াও একটা ভিউ পয়েন্ট, লাইক ইউ গেট টু সি দ্য এন্টায়ার রেঞ্জ ফ্রম হিয়ার। হোয়াট এলস ডু ইউ নিড? এত পরিষ্কার লাগছে দেখতে। দিয়েছে। তো আমরা রিসর্টে এসে প্রচুর খিদে পেয়েছে, যেহেতু আমাদের লাঞ্চ স্কিপ হয়েছে, তো আমরা এখানে নিয়েছি পেঁয়াজের পকোড়া আর চিজ স্যান্ডউইচ, আর সাথে চা, ব্ল্যাক টি, আর এটা হচ্ছে কফি। আর হ্যাঁ, এটা আমাদের কেক, যেটা এখন খুব সেভিয়ার হিসেবে কাজ দিচ্ছে খিদেতে, যেটা আমরা না ফেলে নিয়ে এসেছিলাম বলে খুব ভালোই হয়েছে। আর এখানে ঠান্ডা কেমন আন্টি? ঠান্ডা ঠান্ডা, বাইরে তো থাকাই যাচ্ছে না। ঘরগুলো উডেন বলে তবু আমাদের রেহাই, মানে অতটা অসুবিধা হচ্ছে না। আঙ্কেল, ঠান্ডা লাগছে? আমার গরম লাগছে। বাবা, বাবা ঠান্ডা লাগছে? ঠান্ডা লেগেছে মনে হচ্ছে দেখে। এটা মুখ বানাচ্ছ কেন? একটা জিনিস যেটা তোমরা অনেকেই হয়তো জানো না, জানা উচিত এখানে আসার আগে, সেটা হচ্ছে এখানে কিন্তু ইলেকট্রিসিটি নেই। বিকেল 5:30 থেকে, এক সেকেন্ড, বিকেল 5:30 থেকে রাত্রি 9:30 অবধি জেনারেটর চলে, কোনো হিটার নেই, আর টেম্পারেচার ফ্রিজিং কোল্ড। তো সেরকম বুঝে তোমরা আসবে। আমার দিদিরা যেরকম, যেহেতু বাচ্চা নিয়ে এসেছিল 1.5 বছরের, ওরা ব্যাক করলো, নিচের দিকে নেমে গেল, কারণ এত ঠান্ডা এখানে থাকাটা রিস্ক, কিছু হতেও পারে নাও হতে পারে। বাচ্চার অসুবিধা হলে এখান থেকে সেই 14 কিলোমিটার নিচে নামতে হবে, আর রাস্তা বিশাল খারাপ। তো সেই বুঝে, কারণ টাইমিংও মাত্র 5:30 থেকে 9:30 অবধি ইলেকট্রিসিটি, মানে জাস্ট জেনারেটরে যতটুকু আর কি ওইটুকু পাওয়া যাবে, সারা রাত নো ইলেকট্রিসিটি। সেটার জন্য ব্যবস্থা আছে, সেটা ক্যান্ডেল। এখন 8টা বাজে, বাট আমরা ডিনার করে নেবো, কারণ এখানে 9:30 পর আর ইলেকট্রিসিটি নেই, তো অন্ধকারে এসে ডিনার করা খুব ডিফিকাল্ট। আর যেহেতু ডিনার এখানে বুফে, তাই জন্য এখানে এদের রেস্টুরেন্টে এসেই আমরা ডিনারটা করছি। কিরম ঠান্ডা প্রণয়, মানে আলাদা স্ট্রাগল চলছে, সিঁড়ি দিয়ে ওঠার স্ট্রাগল, ঠান্ডায় সব কাবু, কারণ অর্ধেক লাগেজ, আমরা সব লাগেজই অলমোস্ট পাঠিয়ে দিয়েছি দিদিদের সাথে নিচে, কারণ কালকে আমাদের একটা গাড়িতেই সবাইকে নামতে হবে। সো এটা আমাদের ডিনার, এখানে বুফে আছে, তো নিজেদের মতো নিজেরা নিয়ে নিতে পারবে। এখানে রুটি আছে, ভাত আছে, ডাল আছে, বাঁধাকপির সবজি আছে, আমি নিইনি ওগুলো, আমি নিয়েছি বাটার পনির, মটর পনির, স্যুপ, এগ কারি, পায়েস, স্যালাড আর পাঁপড়ও আছে। সো আমরা জাস্ট ডিনার করে এলাম রেস্টুরেন্ট থেকে, বুফে ছিল ডিনার আর ব্রেকফাস্ট এর রুম ফেয়ারের সাথে ইনক্লুডেড। সো আমাদের সামথিং 8,000 সামথিং পড়ছে, 4 বেডেড রুম প্লাস 8 জনের, আমরা 8 জন তো নাকি 6 জনের ব্রেকফাস্ট আর ডিনার বুফে আনলিমিটেড ফ্রি। সো ফ্রি মানে ইনক্লুডেড, ফ্রি বলা যায় না 8,000 টাকায়, যাই হোক।
তো যেটা বলার সেটা হচ্ছে আমরা ডিনার করে জাস্ট বেরোলাম, আমরা এখানটাই দাঁড়িয়েছিলাম, এই টেরেসের এরিয়াটা আমি দেখাচ্ছি কোন জায়গা, এই জায়গাটা একটু আগে যেখানে আমি দেখিয়েছিলাম সানসেট হচ্ছে, এখানে অনেক স্টার্স, মানে আকাশে অনেক তারা, আকাশে ক্লিয়ার একদম, যেহেতু কোনো পলিউশন নেই। তো ঠিক এই জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম একটু আগে, 5 মিনিট হবে, হ্যাঁ, এইখান থেকে একটা আওয়াজ আসছিল কন্টিনিউয়াস, অদ্ভুত একটা আওয়াজ। তো আমরা তো ঠিক জানি না কিসের আওয়াজ, আমি ভাবলাম হয়তো কোনো হরিণ টরিনের আওয়াজ হবে। তারপর আমরা জাস্ট ঘরে যাচ্ছি, তো এখানে যিনি ছিলেন আর কি এখানকার লোক, তাকে জিজ্ঞেস করতে যে কিসের আওয়াজ ছিল, তো বললো যে লেপার্ডের আওয়াজ, মানে এতটাই তেন্দুয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়াজটা ঠিক ওই দিক থেকে আসছিল, আর আমাদের রুম হচ্ছে ঠিক ওই দিকে, একদম লাস্টের দিকে, একদম শেষের দিক মাথায়। তো কিছুজন এই টেরেসটায় সবাই দৌড়ে পালিয়েছে শুনে, স্বাভাবিক, দৌড়ে পালানোটাই স্বাভাবিক, বাট এক্সপিরিয়েন্সটা খুব ভালো হলো, আমরাও শুনতে পারলাম, দেখতে পাইনি, দেখতে পেলে হয়তো জানি না এক্সপিরিয়েন্সটা কী হবে, বাট আওয়াজ তো শুনতে পেলাম। এখন 9টা বাজে। এই হচ্ছে তেন্দুয়া বেবি, ছোট, এরা একটা লেপার্ডের মতোই হয় দেখতে, একদম লেপার্ডের মতো। এগুলো প্রচুর কমন এখানে, মানে এমন নয় যে মানে কপাল থাকলো দেখলো এরকম, মানে প্রচুর হরিণের মতো, প্রচুর কমন, মানে প্রচুর আছে এখানে। কিন্তু কি হয় না, এরা এমনভাবে ক্যামুফ্লাজ হয়ে থাকে ফরেস্টের মধ্যে, এদের পাশে থাকলেও তুমি মানে দেখা বা ওদের চিনতে পারা, আইডেন্টিফাই করা খুব মুশকিল হয়ে যায়। মর্নিং ফ্রম বিনসার। তো রাতটা খুব ভালো কাটলো, হ্যাঁ। তো এখানে ব্রেকফাস্টও যেহেতু কমপ্লিমেন্টারি বলেছিলাম, কমপ্লিমেন্টারি মানে ইনক্লুডেড ইন দ্য প্রাইস। তো এখানে সেম বুফেতে অনেক কিছুই আছে। সকালে পোহা করেছে, ব্রেড বাটার, জ্যাম, অমলেট, আর সাথে করেছে, আর এই করেছে আজকের ব্রেকফাস্ট। তো আনলিমিটেড আছে, তোমরা যত ইচ্ছা খেয়ে নিতে পারো। খেয়ে আমরা আজকে ব্যাক করব, যাব নিচের দিকে এবার, কারণ এবার আস্তে আস্তে দিল্লির দিকে ব্যাক করতে হবে। তো আজকে লাস্ট আমাদের পাহাড়ে, মানে বিনসারে। তো ব্রেকফাস্টটা করে আবার দেখা। So that was all about a night in Windsor. Hope you liked the video. See you in the next video soon.